1 2 3 চেষ্টা করো সবাই জিবলা দিয়ে কেউ হাত দিয়ে দিবা না আস্তে আস্তে কেউ পড়ে না যেন হ্যাঁ হচ্ছে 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 তানভীর ফার্স্ট হয়ে গেছে এই খেলায় বিজয়ী হয়ে গেল তানভীর সুন্দর অনেক সুন্দর হয়েছে তানভীর প্রথম তারপরে সবাই তানভীর প্রথম হয়েছে বিজয়ী হয়েছে তানভীর এই কারণে তানভীরকে দেওয়া হলো প্রথম পুরস্কার বিজয়ীর জন্য একটা চিপস তারপরে সবাইকে একটা করে সান্ত্বনা পুরস্কার তারপরে হলো পাইবার জন্য একটা সান্ত্বনা পুরস্কার আবার খেলবা আবার পারলে আবার বড় বড় পুরস্কার দেওয়া হবে এখন তাই হাফসার জন্য